রোদ ঝলমলে এক সকালে হাল্ক তার পুরনো সবুজ ভ্যান নিয়ে গ্রামের আঁকাবাঁকা মাটির রাস্তা দিয়ে যাচ্ছিল। ভ্যানের পিছনে ছিল তাজা লাল মূলায় ভর্তি ঝুড়ি, তার পরিশ্রমের ফসল, যা সে বাজারে বিক্রি করতে নিয়ে যাচ্ছিল। হঠাৎ ধপ করে একটা শব্দ। রাস্তায় একটা বড় মাটির ঢিলায় ধাক্কা লাগতেই ভ্যানটা ঝাঁকুনি খেল, আর সেই ঝাঁকুনিতে একটা মোটাসোটা মূলা লাফিয়ে পড়ল রাস্তার পাশের শুকনো খড়খড়ে জমিতে। হাল্ক কিছুই বুঝতে পারল না এবং চলে গেল। দিন গেল, সপ্তাহ গেল, খড়খড়ে সেই জমিতে মূলাটা পড়ে রইল। চারপাশের মাটি ফেটে চৌচির, ঘাসও নেই তেমন। কিন্তু একদিন আকাশ কালো হয়ে এলো, বিদ্যুৎ চমকালো, আর ঝমঝম করে নামল বৃষ্টি। মাটি ভিজে নরম হলো, আর সেই মূলাটা যেন নতুন জীবন পেল। কয়েকদিন পর হাল্ক সেই রাস্তা দিয়ে আবার যাচ্ছিল। হঠাৎ চোখে পড়ল শুকনো জমিতে একটা ছোট্ট সবুজ চারা। কাছে গিয়ে দেখে এ তো মূলা গাছ। হাল্কের মুখে হাসি ফুটল। সে ভাবল, এই ছোট্ট গাছটা এত কষ্টের মধ্যেও বেঁচে আছে, আমাকে এর যত্ন নিতে হবে। সেদিন থেকে হাল্ক প্রতিদিন সেখানে থামত, বোতল থেকে পানি ঢেলে দিত গাছটার গোড়ায়। আস্তে আস্তে গাছটা বড় হতে লাগল, পাতাগুলো সবুজ আর সতেজ হয়ে উঠল। কিন্তু একদিন হাল্ক অসুস্থ হয়ে পড়ল। জ্বরে কাতর হয়ে শয্যাশায়ী হল সে। দিন গড়াল, সপ্তাহ পেরিয়ে গেল। মূলা গাছটার কথা মাথায় এলেও উঠে যাওয়ার শক্তি ছিল না তার। অবশেষে যখন একটু সুস্থ হল, দুর্বল শরীর নিয়ে হাল্ক হাঁটতে হাঁটতে সেই জায়গায় গেল। দেখে তার বুকটা ভেঙে গেল। গাছটা শুকিয়ে মরে যাচ্ছে, পাতাগুলো নুয়ে পড়েছে, রং হলুদ হয়ে গেছে। না না, তুমি মরতে পারবে না। হাল্ক ছুটে গিয়ে এক বোতল পানি আনল, তারপর আরেক বোতল। গাছের গোড়ায় আস্তে আস্তে ঢেলে দিল, মাটি নরম করে দিল হাত দিয়ে। দিনের পর দিন সে যত্ন করল, ভালোবাসা ঢেলে দিল। আর দেখো, অলৌকিক ঘটনা, গাছটা আবার সবুজ হতে শুরু করল, পাতাগুলো সোজা হয়ে দাঁড়াল, যেন নতুন প্রাণ ফিরে পেল। হাল্ক খুশিতে চোখে পানি নিয়ে বলল, দেখলে, ভালোবাসা আর যত্ন দিয়ে সবকিছুই বাঁচানো যায়। তারপর সে ক্যামেরার দিকে তাকিয়ে মিষ্টি হেসে বলল, তো বন্ধুরা, ভালো লাগলে লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ ভালোবাসা শুধু মূলা গাছের জন্যই নয়, আমাদের সবার জন্য।